আজকে আমার পাখিটাকে মাঠে নিয়ে গিয়ে ছাড়বো, দেখা যাক আসে নাকি। ছাড়লে মনে হয় আসবে, কোনো দিকে বেউল না হয় তখন দেখি নিয়ে গিয়ে দেখি। এটার কিন্তু ফুলভাবে পাখা ছুটটা আছে। আজকে ছাড়ছি প্রথম, দেখা যাক শেষ কি হয়। আজকে আমার পাখিটাকে সর্বপ্রথম মাঠে নিয়ে যাচ্ছি, সেখানে গিয়ে ছাড়বো, দেখা যাক কি হয়। সে উড়ে পালিয়ে যায় না আবার চলে আসে, কি হয় তাই দেখবো। Hi. আশা থাকলো না।